এটার যে সাইড প্যানেলগুলো এগুলো সম্পূর্ণ মেটাল হবে, এগুলো অনেক কিন্তু বাজারে পাওয়া যায়, দেখা যায় হলো প্লাস্টিক, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল। হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আজকে এসেছি ওমর এন্টারপ্রাইজে, যেটা নিউ সুপার মার্কেটের নিচতলায় পোস্ট অফিস গেটের ঠিক পাশে অবস্থিত। আর এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের কোকারিজ আইটেম, এবং দেখতেই পাচ্ছেন আজকে খুব সুন্দর সুন্দর কয়েকটি ব্লেন্ডার নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। এটার নাম হলো পিঙ্ক প্যান্থার, এটার নাম হলো ব্লু বার্ড, আর এটার নাম হলো রেড বুল। জি, তো চলুন, আমার সাথে আছে মামুন ভাই, আপনাদের প্রিয়। তো মামুন ভাইয়ের কাছ থেকে আমরা এটা সম্পর্কে ডিটেলস জেনে নিই। জি, ধন্যবাদ ফাহিম ভাই। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো বরাবরের মতন মিয়াকোর, আর 3টা মডেল নিয়ে আসছি এখানে। তো আমি পরিচিত করাই দিই কোনটা কি মডেল এবং কি নাম বক্স থেকে। তো ফার্স্টের থেকে যদি দেখাই, এটা আমার আনবক্সিং করা আছে। এটা পিঙ্ক প্যান্থার হবে, যেটা হবে হলো 750 ওয়াটের মধ্যে, এটা পিঙ্ক প্যান্থার হবে। আর এরপরে হবে যেটা ব্লু বার্ড, একটু খেয়াল করবেন, ব্লু বার্ড, এটা হবে 750 ওয়াট, এটা আনবক্সিং করে রেখেছি আমি। আর এরপরে যেটা হবে, এটা হবে হলো রেড বুল, একেবারে মিয়াকোর মধ্যে সবচেয়ে ফেমাস যেটা রেড বুল, এটাও 750 ওয়াট হবে। আর এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট হবে। বক্স থেকে তো আর সব বোঝা যায় না, তো আমি এটা সরাসরি প্রোডাক্টে আমি একটু ধারণা দিয়ে দিই এটা কি কি থাকবে বা কি আছে এটার মধ্যে। তো এটার যেমন আমি যদি এখান থেকেই বলি, যেটা পিঙ্ক প্যান্থার সেটার মডেলটা হবে এরকম, দেখেন এটা খুবই সুন্দর একটা মোটর। আর এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট হবে, 750 ওয়াটের মধ্যে 3টা জার থাকবে। তো 3টার মধ্যে 1 লিটার, তারপরে 1.5 লিটার, 0.3, 3টা 3 সাইজের হবে। তো এটার মধ্যে চাইলে আমরা জুস করতে পারবো। কেউ যদি জুস না করেন সেই ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এটার মধ্যে লিকুইড মানে মশলাটা আপনারা করতে পারবেন। আর এই দুটার মধ্যে যদি কম পরিমাণে মশলা করি সেটা হলো এটা, আর বেশি পরিমাণে করলে সেটা হলো এটা। আর এটার আমি যদি একটু ব্লেডগুলো দেখাই, এটা এক্সট্রা আবার ব্লেড দিয়ে দিয়েছে, চাইলে আমরা আলাদা সেট করে, যেমন সেট করার জন্য প্রত্যেকটার সাথে একটা চামচ থাকবে, আর এটা স্ক্রুড্রাইভার, চাইলে আমরা এভাবে করে এটা খুলে আমরা এই ব্লেডগুলো সেট করতে পারবো। একটা বাটার করার জন্য, মাখন টাখন ক্রিম করার জন্য যেটা মিক্স, আর একটা আমরা চাইলে চপ টপ এটা করতে পারবো। 2টা ব্লেড দেওয়া আছে এক্সট্রা। এই হলো এটার ব্লেডটা আমি যদি দেখাই। আর এই জারের মধ্যে চাইলে সব কিছু করতে পারবো, মানে আদা রসুন পেস্ট, চালের গুঁড়া, ডালের গুঁড়া, মানে ভেজা শুকনা সব কিছু করতে পারবো। এখন এটা তো বড়, আমার তো কম পরিমাণে দরকার, তাই না? তো তখন আমি কি করব, এই ছোটটার মধ্যে করব যে কোনো আইটেম। আমরা যে কোনো শুকনা করতে পারবো, মানে একদম পাউডার করতে পারবো, দারচিনি, এলাচ, চালের গুঁড়া, ডালের গুঁড়া। অনেকে বলবেন যে হলুদ কি হয় কিনা, হলুদ তো অবশ্যই হবে, তবে হলুদের জন্য ব্লেন্ডার ইউজ করা ভালো না আমি মনে করি, কারণ হলুদের জন্য আলাদা গ্রাইন্ডার পাওয়া যায়, যেটা মানে ওয়াট থাকতে হবে 3500 4000, সেগুলি খুব ভালো হয়। তো এগুলো হলুদ বাদে সব কিছু করতে পারবেন বাসার A to Z, মানে একটা বুয়া দিয়ে আমরা যে কাজগুলো করাই তার থেকে মানে ভালো ফিনিশিং ভাবে আমরা করতে পারবো। এটা হবে এটা। আর এটা হবে যেটা বড়টা জগটা, আমি এটা একটু দেখাই, প্রত্যেকটাই খুব ভালো মানের হবে। এটা হবে 1.5 লিটারের মধ্যে। আর এটার যে সাইড প্যানেলগুলো এগুলো সম্পূর্ণ মেটাল হবে, এগুলো অনেক কিন্তু বাজারে পাওয়া যায়, দেখা যায় হলো প্লাস্টিক, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল। মানে এটা কিন্তু অনেকগুলো হয় কিন্তু এমএস, যেটা মানে যেটা এসএস ছাড়া হয়, স্টেনলেস স্টিল হয় না, সেটা কিন্তু জং খেয়ে যায়। তো ইনশাল্লাহ এটা কিন্তু জং খাওয়ার কোনো চান্স নেই, একেবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট হবে, আর অরিজিনাল এসএস, ঠিক আছে? এটা হবে পিঙ্ক প্যান্থার। তো পিঙ্ক প্যান্থার আর ব্লু বার্ডের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ, মডেলটা এরকম হবে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন, তেমন একটা ডিফারেন্স নেই। তো এই জন্য আমি এটা বোঝাচ্ছি না তেমন। হ্যাঁ, তবে রেড বুলটা আবার একটু চেঞ্জ হবে, রেড বুলটা কভার থেকে শুরু করে সব কিছু চেঞ্জ, এবং এটার একটু ফিনিশিং, একটু স্টিলগুলোর যে জারগুলো আছে এগুলো একটু চেঞ্জ করে। তো যেমন অনেকগুলো কোম্পানি আছে না, একই সিরিজের মধ্যে একটা সিরিজ একটু উপরে রাখে, তো তার ভিতর হলো রেড বুল। এখন এটাও খুবই ভালো মানের। আর রেড বুলের যদি আমি ফিনিশিংটা বলি, এটার মোটরটা খুবই চমৎকার, এটা রেডের মধ্যে করা আছে, এর জন্য এটা রেড নামও দিয়েছে, খুব সুন্দর রেড বুল, ফার্স্ট ক্লাস একটা মডেল যেটা আর কি। ওকে জি। তো এটারও ব্লেড খুব সুন্দর, আমি এটার একটু ব্লেডটা দেখাই, রেড বুলের খুব সুন্দর ব্লেড হবে, এই যে খুব দারুণ একটি ব্লেড হবে। আর এই ব্লেড দ্বারা আপনারা চাইলে সব কিছু করতে পারবেন, মানে মাংসের কিমার থেকে শুরু করে আদা রসুন পেস্ট সব কিছু করা যাবে। আর যদি জুস করেন সেক্ষেত্রে এটা জুসের জন্য রাখবেন, এগুলোর মধ্যে আদা রসুন, মাংসের কিমা, পেস্ট সব কিছু করতে পারবেন আপনারা। তো এগুলো তেমন চালিয়ে দেখা যায় দেখানোর কিছু নেই, 750 ওয়াট, খুবই হেভি হবে। তারপরে আমি একটু ধারণা দিয়ে দিই এটা কতটুকু স্পিড হবে, 750 ওয়াট আপনারা বুঝতে পারবেন, একটু ধারণা আপনারা দিয়ে দিব আমি, এই যে ভিউয়ার্স। ওকে, এটা আমি ধারণা দিয়ে দিলাম, দেখেন অনেক স্পিড।
তো আমি যদি এটা একটু চালিয়ে দেখাই, তো প্রত্যেকটার কিন্তু একই স্পিড হবে। আমি জাস্ট একটা চালিয়ে দেখাচ্ছি, যেহেতু এটা 750 ওয়াটের ব্লেন্ডার। ঠিক আছে, এটা অনেক স্পিড। তো আমি একটাই চালিয়ে দেখালাম, মানে প্রত্যেকটার একই রকম স্পিড হবে, মানে এতে কোনো চেঞ্জ নেই। এটাও 750 ওয়াট, এটাও 750 ওয়াট, এটাও 750 ওয়াট। তো সব কিন্তু 750 ওয়াটে আমি দেখাচ্ছি। এখন যার যেটা পছন্দ, সবার রুচি তো আর এক না, এক একটা কালার করে দিয়েছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। আর এটা আমি বরাবরের মতন কি কি কাজ করতে পারবেন আমি আরেকবার বলে দিই। জি, এটার মধ্যে আপনারা যে কোনো আইটেম, মানে আদা রসুন পেস্ট, চালের গুঁড়া, ডালের গুঁড়া, ধইনা, জিরা, দারচিনি, এলাচ, সব কিছু গুঁড়া এবং পেস্ট আপনারা করতে পারবেন ঘরে বসে সুন্দরভাবে। আচ্ছা, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে হ্যাঁ, এটা টোটালি তিনোটা 1 বছরের মধ্যে মোটরে গ্যারান্টি দেওয়া আছে। যে কোনো সমস্যা হবে আমরা একদম সম্পূর্ণ ফ্রি ঠিক করে দেব মোটরের অনলি। ঠিক আছে। আর 5 ইয়ার্সের থাকবে হলো ওয়ারেন্টি, তখন আপনারা পেমেন্ট দিবেন পার্সেল, আমরা সার্ভিসিংটা ফ্রি করে দেব। আচ্ছা, তো দাম সম্পর্কে একটা আইডিয়া দেন। হ্যাঁ, দাম রিজনেবল, তবে আমি আগেই বললাম এখনো বলি, রেডবুলটা একটু এটা সিরিজের মধ্যে একটু হাই উপরে রেখেছে, যার জন্য এটার প্রাইসটা একটু বেশি আসবে। পিঙ্ক প্যান্থার এবং ব্লু বার্ডটা, এই দুটো আমি একটু ধারণা দিয়ে দিই। এটার প্রাইসটা রাখা যাবে বরাবরের মতন হলো ফিক্স প্রাইস, এটা 3650 টাকা। 3650 টাকা হলে খুবই দারুণ এই মিয়াকোর ব্লেন্ডার নিতে পারবেন। আর মিয়াকো আমি বরাবরের মতন বলে থাকি, মানে কেনা মানে একটা হাই কোয়ালিটির ভালো প্রোডাক্ট আপনারা কিনে, মানে এটা ঠকবেন না, ইনশাল্লাহ জিতবেন আপনারা। মাত্র 3650 টাকা হলে আপনারা এই দুইটার যে কোনো একটা নিতে পারবেন। আর রেডবুলটা একটু সিরিজে একটু আগায় আছে, এটা কোম্পানির থেকে বানানো, তারাই এটার গবেষণা করে ওইভাবে বানায়, এটা একটু প্রাইস বেশি পড়ে। এটা 4000 টাকা, মানে রেডবুলটা 4000 টাকা হলে নিতে পারবেন আপনারা ভিউয়ার্স। ঠিক আছে, তো আপনি হলে কোনটা নিতেন? না, আমি হলে বলতে কি, এখানে জাস্ট পছন্দ, এছাড়া যে কাজ, মানে আমি যেটা করব এটা সব এটার মধ্যে যেটা করতে পারবো এটার মধ্যে সেটাই করতে পারবো। এখন কোম্পানি এটা মানে আমরা তো ওইভাবে যাচাই করে পাই না, কিন্তু রেডবুলটা একটু আমাদের মানে পারচেস করতে একটু বেশি দিয়ে, যার জন্য এটা আমরা ওইভাবে বলি। তবে এটা মানে কারো যদি বাজেট একটু কম থাকে এটা নেওয়াই ভালো হবে, একই কাজ যেহেতু। আবার যদি কালারের দিকে যে না আমি একটু ভালোটাই নেই, তারা রেডবুলটা নেবেন, বেশি একটা তো ডিফারেন্স না, 350 টাকা মাত্র চেঞ্জ, 3650 আর হলো 4000। আচ্ছা, আপনার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার উপায় কি? হ্যাঁ, এই প্রোডাক্ট নেওয়ার উপায় একদম সহজ। কোনো ক্রেতা যদি চায়, আমরা পুরো দেখা যায় ঢাকা সিটির মধ্যে তো অনেক সিস্টেম রেখেছি, তো যারা সরাসরি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই দোকানের ঠিকানাটা হবে ওমর এন্টারপ্রাইজ 458 নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস গেট। এখানে আসলে পেয়ে যাবেন, অথবা চিনতে প্রবলেম হলে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করব। আর পুরো ঢাকা সিটির মধ্যে দেখা যায় আমরা ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তবে অবশ্যই ঢাকা এবং ঢাকার বাইরে এটার সাথে ডেলিভারি চার্জ যোগ হবে, এটা আমরা বারবার বলে দিচ্ছি, এটার সাথে ডেলিভারি চার্জ যোগ হবে। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।